এক মহিলা মরুভূমির মধ্য দিয়ে বয়ে যাওয়া নদীতে বিষ মিশিয়েছিলেন, যার ফলে নদীর মাছ ও কচ্ছপ মারা গিয়েছিল। একটি তৃষ্ণার্ত তোতা পাখি নদীর তীরে এসে মরা মাছগুলো দেখে বুঝতে পারল যে নদীর জল বিষাক্ত। এরপর তোতা পাখিটি মাছ ও কচ্ছপকে বাঁচানোর জন্য একটি বিশেষ ওষুধ এনে নদীতে দিয়ে দিল। অল্প সময়ের মধ্যে বিষের প্রভাব চলে গেল এবং মাছ ও কচ্ছপগুলো আবার প্রাণ ফিরে পেল। এটি দেখে তোতা পাখিটি কাঁদতে শুরু করল, কিন্তু তবুও কেউ লাইক বা সাবস্ক্রাইব করে না।